হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ঈশান আছি আপনাদের সাথে এবং আপনাদের সবাইকে আমার চারছাতা ইউটিউব চ্যানেলে স্বাগত। ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমরা আমাদের এই চ্যানেলে পাখি পালনের সকল সমস্যা এবং এর সমাধান সম্পর্কে আলোচনা করে থাকি। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওর মেইন টপিকটি হলো পাখির বিভিন্ন ধরনের ঔষধের নাম এবং কোন ঔষধ কোন ভিটামিনের জন্য ব্যবহার করা হয়। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে প্রায় নতুন ব্রিডাররা পাখি নিয়ে নানান ধরনের সমস্যার সম্মুখীন হয় এবং তখন তারা অনেক ব্রিডারের কাছে যান এই মেডিসিন সম্পর্কে জানতে, কিন্তু মেডিসিন সম্পর্কে ঠিকমতো না জানার কারণে কোন ঔষধ কোন কোর্সের জন্য ব্যবহার করবে তা বুঝে উঠতে পারে না। তাই আমাদের আজকের ভিডিওতে আপনাদের এই ধরনের সমস্যার সমাধান করার আমরা চেষ্টা করব। ভিউয়ার্স, জন্ম মৃত্যু সবকিছু মহান আল্লাহ তাআলার হাতে, তবুও এই যে ঔষধের উছিলায় আমরা পাখিদেরকে বাঁচাতে পারি, এটাই অনেক। না জেনে বুঝে কাউকে মেডিসিন প্রেসক্রাইব করবেন না। অভিজ্ঞ ডাক্তার বা বাজরিগার পালক যিনি অনেকদিন ধরে পাখি পালন করছেন তার দ্বারাই উপদেশ নিয়ে তারপর ঔষধ বা মেডিসিনগুলো ব্যবহার করবেন। সো ভিউয়ার্স, শুরু করি। প্রথমে ম্যাক্সিফোর্ট একটি মাল্টিভিটামিন ঔষধ। তারপর বি কমপ্লেক্স, ভিটামিন বি এর জন্য এই কমপ্লেক্স মেডিসিনটি ব্যবহার করা হয়। থাইভেন, ভিটামিন 1, ভিটামিন 2 টাল রোগের জন্য ব্যবহার করা হয়। ভিটামিন AD3E, ভিটামিন AD3E শারীরিক সক্ষমতা ও উর্বরতা বাড়াতে সাহায্য করে। কড লিভার অয়েল, এটিও ভিটামিন AD3 এর মতোই একটি ঔষধ। ক্যালপ্লেক্স সাধারণত ক্যালসিয়ামের জন্য ব্যবহার করা হয়। ভিটামিন সি হচ্ছে যে ভিটামিন সি এর জন্য ব্যবহার করা একটি ঔষধ। ইসেল হচ্ছে ভিটামিন ই এর জন্য ব্যবহার করার জন্য একটি ঔষধ। তারপর রেনাকে, ভিটামিন কে এর জন্য ব্যবহার করা একটি প্রচুর ব্যবহৃত ঔষধ এটি। তারপর হচ্ছে জিজবেট, জিঙ্ক ভিটামিনের জন্য এই ভিটামিন ঔষধটি ব্যবহার করা হয়। এটি ডিমের উৎপাদন বৃদ্ধি করে, খোসা শক্ত হওয়া, দৈহিক বৃদ্ধি, পালক গজানো, পালকের উজ্জ্বলতা বৃদ্ধি করা, দেহের হাড় শক্ত করা ইত্যাদি কাজে অংশগ্রহণ করে। তারপর রিবোসোন, এটি পক্স ও অন্যান্য ক্ষত নিরাময়ে ব্যবহৃত হয়। তারপর থিভয়েড, এটি টাল রোগের জন্য ব্যবহৃত করা হয়। ব্যারিন, এটি পাখির শারীরিক সক্ষমতা ও উর্বরতা বাড়াতে সাহায্য করে। তারপর হচ্ছে গ্রিট, এটি বিভিন্ন কোয়ালিটির ইট গুঁড়া করে তারপর পাখিকে দেওয়া হয়। তারপর ইমোলাইট, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক একটি ঔষধ, এটি শীতের বাড়তি যত্নে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে 4-in-1 মিক্স, এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। এটি পাখির বিভিন্ন ধরনের ক্ষত স্থানে লাগানো হয় বা খেতে দেওয়া হয়। ব্যাকটেরিয়া, অতিরিক্ত ঠান্ডা, মুখ দিয়ে লালা পড়া ও চুন পায়খানা নিরাময়ে এই ঔষধটি ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কসমিক্স প্লাস, এটি বহুল প্রচলিত একটি অ্যান্টিবায়োটিক। এটি পাখির ঠান্ডা, সর্দি, জ্বর এই কারণে ব্যবহার করা হয়। তারপর রিসপ্রিয়ন, এটি পাখির ঠান্ডা ও শ্বাসযন্ত্রের প্রতিশোধক হিসেবে ব্যবহার করা হয়। তারপর আইড্রপস, কোভিডেক্স ভেট, এটি চোখের জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কিছু স্যালাইন, ইলেকট্রোমিন স্যালাইন। তারপর গ্লুকোলাইট স্যালাইনটি হচ্ছে যে পাখির গ্লুকোজের জন্য ব্যবহার করা হয়, আর ইলেকট্রোমিন হচ্ছে পাখির শরীরের নানা ধরনের দুর্বলতা দূর করার জন্য ব্যবহার করা হয়। তারপর আমরা এখন কিছু লিভার টনিক নিয়ে আলোচনা করব। লিভাটন, এটি এক ধরনের লিভার টনিক ওষুধ। তারপর লিভাভিট, তারপর অল ই নেইজিমি ওষুধটি হচ্ছে এটাও এক ধরনের লিভার টনিক হিসেবে কাজ করে, কিন্তু এটা হজম শক্তি বাড়াবে এবং খাবারের রুচি আনবে। লিভার টনিক সাধারণত পাখির পাকস্থলীর শক্তি বাড়ায়, তারপর হজম শক্তি বাড়ায়, কিন্তু অল ই নেইজিমি ঔষধটি পাখির খাবারের রুচি আনবে। তারপর হচ্ছে প্রোবায়োটিক ওষুধগুলো, এগুলো হচ্ছে লিসোভেট, এটা রোগ প্রতিরোধক হিসেবে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে অ্যাপেল সাইড ভিনেগার, এটাও রোগ প্রতিরোধক হিসেবে ব্যবহার করা হয়, যা আমরা প্রায় ব্রিডাররা জানি এবং প্রায় পাখিদেরকে এই ওষুধগুলো খাওয়াই। তারপর হচ্ছে হামদর্দ জাতীয় ঔষধ, এটা হচ্ছে ফ্যাবনিল, এটা হামদর্দ, জ্বর, তারপর সালমেনা, তারপর হচ্ছে প্রতিরোধে ব্যবহার করা হয়। তারপর ইকট্রান, এটা হামদর্দ লিভার টনিক হিসেবে ব্যবহার করা হয়।
তারপর হচ্ছে মারবিউলাস, এটা হামদাত ঔষধ, এটা পাতলা পায়খানা সামলানোর জন্য এবং প্রতিরোধ করার জন্য ব্যবহার করা হয়। তারপর হচ্ছে সাফি, এটাও একটা হামদাত ঔষধ, এটা মাল্টিভিটামিন ও সালমোনেলা প্রতিরোধে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে যে ডিসনি, এটা হামদাত, এটা পাতলা পায়খানার প্রতিরোধে ব্যবহৃত হয়। এখন আমরা কিছু অ্যান্টিজার্ম স্প্রে সম্পর্কে জানব। টিমসেন, এটা একটা অ্যান্টিজার্ম স্প্রে। তারপর ভিরোস্টপ, তারপর ভিরোক্সিড, এগুলো হচ্ছে যে অ্যান্টিজার্ম স্প্রে, এগুলো পাখিদের বিভিন্ন জায়গায় ক্ষতস্থানে স্প্রে করা হয়। তারপর কৃমির ওষুধ হিসেবে আমরা জানি হচ্ছে এভিনেক্স কৃমির ওষুধ, তারপর ওয়ার্মাজল, এগুলো কৃমির ওষুধ। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। ভিউয়ার্স, আপনাদের ওইখানে অনেকেই বলেন যে এই ওষুধ পাওয়া যায় না, ওই ওষুধ পাওয়া যায় না, তাই আমি আজকে অনেকগুলো মেডিসিনের উপর সার্চ করে কোন মেডিসিনগুলো কোন ভিটামিনের জন্য ব্যবহার করা হয়, তারপর ক্ষতস্থানের জন্য কি কি ওষুধ ব্যবহার করা যায়, এই ওষুধগুলোর নাম দিয়েছি এবং এগুলো সবগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আমার যতটুকু জ্ঞান ছিল, যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে তাহলে মাফ করবেন। আর ভিডিওটিকে যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে একটি লাইক এবং নিচে একটি কমেন্ট করুন, এবং পাশে আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সো ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য থ্যাংক ইউ ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।